জানি আমি তো বড় হয়ে গেছি, কারণ টাকা টুকি কামাই করতে পারছি, তো বড় ভাইকে বিয়েটা দিয়ে দাও না। ঠিক আছে, তাহলে তোমার ভাই আসুক, কইছি দিয়ে দেবো। ঠিক আছে, কবে তাইলে ভাইকে? ঠিক আছে। হাজি, তোমার ভাই তো বিয়ে কামাতে করতেছে গেলে, তো তোমার ভাইয়ের বিয়ে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে বউ দেখা দেখ। ঠিক আছে। হ্যালো, কি? ঘটক মশাই নাকি? হ্যাঁ, আর বড় ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে, তো একটা বউ দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি বউ দেখার ব্যবস্থা করছি। ঠিক আছে। ওরা তো বউ দেখার কথা বলছিল, একটা ভালো বউ পেয়েছি। হ্যালো। হ্যালো, বলো। তোমরা তো বউ দেখার কথা কইছিলে, একটা ভালো বউ পেয়েছি, কখন দেখতে যাবে কहो? কাল। ঠিক আছে। ঠিক আছে। এটা শুন, কিজি? ছোট ভাই কাল বউ দেখতে যাবো, তুই যাবি তুই? হ্যাঁ হ্যাঁ, যাবো, তুমি কই যাও। ঠিক আছে, তো কাল তোর বাড়ি থাকবে তাহলে। ঠিক আছে। ঠিক আছে। আসসালামালাইকুম। আই লাভ ইউ। হ্যাঁ বসে। হ্যাঁ বসে বে, তুমি বসে পানি এটা না তুমি বসো। সব তো হলো বিয়ে, अब बेटी का डॉक्टर बेटी का देखी। अच्छा बिया डाक्सी करे छे छोड़ मा ले बेटी के टेल ले। আসসালামু আলাইকুম। বসো। এই তো বেটি চাইলো, তোমার কিছু পুচ করা ফেলে পুচ করলাম। ঠিক আছে, পুছ করছি। আচ্ছা, তোমার নাম কি? সাইমা। আমি তো পুচ করলু, আবার তোমরা পুচ করে দিছো। তোমার বাপ চাচা কয়টা? চারটা হয়েছে, আরেকটা কোলে আয়। আরকে তো বউ দেখা কমপ্লিট, আরকে পছন্দ আছে। দাও বউকে টাকা দাও। A few moments later. ধরো, গুনো টাকা দিয়ে করতে আয় 250 টাকা। ভালোই তো লাগে। বউ তো সবই পাচ্ছে, 250 টাকা কইলে। কোন স্কুলে যে পড়ে যায়। যাক বিয়ে, আমাকে তো বহু পছন্দ, তো তোমরা একদিন আইসো। আচ্ছা বিয়ে যাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। आसो बिया तेले ठीक है। अरे ठीक है, बिया गेनो। हेलो अस्सलाम वालेकुम। ওয়ালাইকুম সালাম। तो कोची काल तेले आसी हारा बहुत जमा देखते। ঠিক আছে, তাহলে আইসো। अच्छा और के कुहे दाओ जानिए दाओ काला। ঠিক আছে, তো চলে আসো দেখি। A few moments later. এখন এই সময় কে ফোন লাগালো? ঘটক। হ্যাঁ ভালো ঘটক। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বেরিয়ার তো দেখতে আসছে, তোমার বাটাকে একটু রেডি করতে হবে। আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। ঠিক আছে। ঠিক আছে। A few moments later. এখানটা বিয়ার বাড়ি মনে হয়। নামো। A few moments later.
হ্যাঁ বসো ভাই বসো বসো সব বসো আইলে তো বসো সালাম বুঝছো ঘন্টা মশাই ডাকো তাহলে জামুকে। আচ্ছা ঠিক আছে রাখছি আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো। ভাইকে তো ডাকনু একা তোমরা কিছু পুছ করা তাহলে পুছ করো। আচ্ছা পুছ করছো। তোমার নাম কি? বেরেন্টাল। আচ্ছা তোমরা কয় ভাই? 12টা। কয়টা ভাই কয়টা বহিন? তেজস্লা। ছটা ভাই 7টা বোন। 7টা ভাই, 4টা বহিন। জামাই দেখতে পারে না, জামাই খেপা নাকি রে? আর তো এটা লাগছে, আর কিছু পুছ করে দেখ পাচ্ছে কিনা। আচ্ছা আমি দেখছি। দেখ সানা দুয়াটা কত দেখছিন শুনি হারাও। আলু সানা, ডালের সানা, কচুর সানা, তারপরে কুমড়ার সানা। হাজি ভাই জামাই খেপা যেত নাকি? হাত তোমার বেটে তো তোর কম যাক বিয়াটা দিয়ে যায়। ঠিক আছে তাহলে জামাই পছন্দ হবে। যাও তোমাকে পছন্দ তো দিন তারিখ দেখো। আচ্ছা তুমি ঘটকে কইছি ঘটক মশাই একটা দিন তারিখ একটা দেখো ভালো গলা। আগামী শুক্রবার ভালো দিন হবে একটা। তাহলে ওটা দি ফাইনাল তাহলে। তাহলে ওটাই হোক। হ্যাঁ ওটাই আশা এক বিহাই। হ্যাঁ A few moments later. চালু করি আপনি চালু করুন। চৈতন্যপুর নিবাসী ছেচুলুর মেয়ে আয়েশা খাতুন 10,001 টাকা দেনমোহর পেয়ে তোমাকে স্বামী বলে গ্রহণ করেছে। তুমি কি তাকে স্ত্রী বলে রাজি আছো? রাজি না তো ভালো ধরতে আরো হাই বন্ধুরা। তো হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলে যাবা। আর আমরা নতুন নতুন ভিডিও করছি, তো সাপোর্ট করো আর ফলো দিয়ে পাশে থাকো। কি আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, কপি লিঙ্ক করবা। আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আমরা যাতে আরো আগে যেতে পারি, অনেক ভিডিও তোমাদেরকে দেখাতে পারি। তার জন্য ফলো টলো করে টোরে সাপোর্ট থাকো। তো হ্যালো গাইস, হ্যালো, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যালো।